আরেকটা দেখেন ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজ ওয়ালটনের 205 লিটার। 205 লিটার। হয়, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, একদম ফ্রেশ আছে, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, ঠিক আছে। আচ্ছা, এই ফ্রিজের দাম কেমন? এটার দাম করে দিলাম 12,000 টাকা, না একদম 11,000 করে দিলাম। 11,000 11,000 ফাইনাল। ফাইনাল। আচ্ছা, পাশে একটা দেখতেছি যে স্যামসাং ব্র্যান্ডের। হ্যাঁ, স্যামসাং এর দেখেন, এই যে আপনার হলো জাম কালার ফ্রিজ RT47, এটা ডিসপ্লে 100% সবকিছু অ্যাক্টিভ আছে। ডিসপ্লে ওকে ওকে, কাজ করে তো? কিছুক্ষণ আগে থেকে বাসা বাড়ি থেকে নিয়ে আসছে, দেখেন। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, উপরে ডিপ টুইন কুলিং প্লাস, হয়, নন পোস্টেড, নরমাল, একদম নিউ কন্ডিশন আছে। যারা এই ফ্রিজটা নিতে চান, নতুন কিনতে চাচ্ছেন, এই ফ্রিজটা নিতে পারেন। পকেট টকেট সবকিছু সব কমপ্লিট আছে ইনশাআল্লাহ, দেখেন সবকিছু আচ্ছা, আছে। দাম কেমন? এটা তো মার্কেট প্রাইস হয় 1,08,000 টাকা। আপনারা চাচ্ছেন কেমন? 55,000 টাকা। 55,000 কি ফয়সাল ফিক্স? ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে, একদম 48,000 করে দিলাম। 48,000 একদম মানে 48,000 4 ফিট 48, 48, আর একটু কমানো যায়? 46 করে দিলাম, জান। 46 বা একটু লেভেল করে দেন। আচ্ছা জান, 55 করে দিলাম। 55 না 45। হ্যাঁ। আচ্ছা, ওকে, 45,000 টাকা দিচ্ছেন। কত লিটার? এটা হলো 470 লিটার। 470